हाय फ्रेंड्स, वेलकाम। आज के ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার কারে যে কার আছে, আমার কারের পিছনের টায়ারে একটা পেরেক ঢুকে আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো এই পেরেকটাকে আমি বার করে পরে সারাবো। তো তার আগে আমাকে এই চাকাটা খুলতে হবে। এই হুইলটা খুলে আমার যে স্টেপনি হুইল আছে সেই স্টেপনি হুইলটা আমি লাগাবো এখানে, আর এটাকে আমি পরে নিয়ে যেয়ে এটা আমি সারিয়ে আনবো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে চাকা খোলা হয় এবং চাকা লাগানো হয়, সেটা আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে আমার গাড়ি। তো স্টেপনিটাকে বার করার জন্য আগে যে জিনিসপত্রগুলো আছে সবগুলো বের করে দিই, তারপর স্টেপনিটাকে বের করে নিই। স্টেপনিটা এখন লাগিয়ে নেব, পরে আমি ওটাকে সারিয়ে আনবো। তো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো চাকা কীভাবে লাগানো যায়। অল্টো কেটে না, এটা আমার গাড়ি। দুটো ইট আগে দিয়ে দিলাম তাকে গাড়ি গোড়াতে না পারে। তো আমি এখন আমার জ্যাকটা বার করে নেবো। জ্যাকটা আমি লাগাবো আমার গাড়ির পিছনে, যে জ্যাক লাগাবার জায়গা আছে সেইখানে আমি লাগিয়ে নেব। জ্যাক লাগানোর আগে আমি আমার টায়ারের যে হুইল কভার আছে সেই হুইল কভারটা আগে খুলে নেব। ঠিক আছে, এই হুইল কভারটা খুলে রেখে দিলাম। জ্যাক তোলার আগে আমি আমার যে রেঞ্জ হুইলের রেঞ্জগুলো আছে একটু ঢিলা করে নিই, সামান্য ঢিলা করে নিতে হবে। তারপর আমি জ্যাক দিয়ে তুলব। এরপর আমি আমার যে জ্যাকটা লাগানো হয়েছে, জ্যাক দেখে দাও, একটু দেখে দাও জ্যাকটা কোথায় লাগানো আছে। জ্যাক দিয়ে আমি গাড়িটাকে তুলব। তো এই আমার চাকা গ্রাউন্ড থেকে কিছুটা উঠে গেছে, পুরো খুলে নেব। এই আমার চাকা খোলা হয়ে গেল। তো আপনাদেরকে দেখাই, এটা এই যে পেরেকটা, এটা দিয়ে বাতাস বেরোচ্ছে। তো এটাকে আমি পরে সারিয়ে আনবো। তো আমি এখন স্টেপনিটা লাগিয়ে নিই। এই হচ্ছে আপনার স্টেপনি হুইল। পাম্পটা একটু চেক করে নিই, পাম্প ঠিক আছে। আমি এটাকে লাগাবো এবারে। আমি নাটগুলোকে লাগিয়ে টাইট করে নেব, ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। তো হালকা করে টাইট করে তারপর আমি জ্যাকটা নামিয়ে পুরো ফুল টাইট দেবো। এরপর আমি জ্যাকটা নামিয়ে নেব। পুরো হুইলগুলোর নাটগুলোকে ভালো করে টাইট করে নেব। তো এইরকম ভাবে ফুল টাইট করার পর আমি আবার হুইল কভারটা লাগিয়ে নেব। তো হুইল কভার লাগানোর জন্য আপনার এই যে পাম্প করার জন্য যে জায়গাটা রয়েছে সেটা এর সাথে মেলাতে হবে। তারপর আপনাকে প্রেসার দিয়ে বসিয়ে দিতে হবে। এই আপনার হয়ে গেল পুরো ফিটিং। এরপর জিনিসপত্রগুলো রেখে দেবো। তো আজকে দেখতে পেলেন যে একটা আমার গাড়ির অল্টো কেটেনের স্টেপনি
যে হুইলটা ছিল সেটা আমি লাগালাম, আপনার টাকাটা যে চাকাটা ছিল সেটা পাংচার হয়ে গেছে অলরেডি, তার জন্য। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্ত, আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে।